ক্যাবিন ক্রু ট্রেনিং কি ম্যান্ডেটরি? ক্যাবিন ক্রু ট্রেনিং ছাড়া কি জব হয় না? ক্যাবিন ক্রু ট্রেনিং করলে 100% জব হয়ে যাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি, ম্যাক্সিমাম আমাকে তোমরা যারা কোয়েশ্চেন করছো, ইমেইল করছো, তাদেরই একটা কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে, সেটা হচ্ছে ট্রেনিং ছাড়া নাকি তোমাদের ক্যাবিন ক্রুতে জয়েন করা যায় না, বা কতটুকুন বিষয়টা সত্য, বা কতটুকুন ট্রেনিং করলে তোমরা জবটা পাবা কনফার্মেশন। সেই ক্ষেত্রে বিষয়টা ক্লিয়ার করার জন্যই আমি আজকে এখানে বেসিক্যালি আসছি। এই ধরনের বিভ্রান্ত এই ধরনের বিভ্রান্ত নিয়ে যারা চলছো তাদের একদমই ভুল ধারণা। ট্রেনিং ছাড়া জব হয় না, বেসিক্যালি এটা তোমাদের ভুল ধারণা। আর ট্রেনিং করলে 100% জব হয়ে যাবে, এটাও তোমাদের ভুল ধারণা। আহ ক্যাবিন ক্রু ট্রেনিং ছাড়া ইন্টারভিউ দেওয়া যায় না, এটাও তোমাদের ভুল ধারণা। এয়ারলাইন্স কখনো তুমি বাইরে থেকে ট্রেনিং করে আসো, যেখান থেকেই করে আসো, ইন্টারভিউতে তুমি যদি বলে থাকো যে আমি ট্রেনিং করে আসছি, এটার কোনো প্রায়োরিটি নেই বেসিক্যালি। এয়ারলাইন্স কখনো তোমরা বাইরে থেকে যে ট্রেনিংটা করো সেটার কোনো ভ্যালু দেয় না, এটার কোনো ভ্যালু নেই। সো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই ধরনের বিভ্রান্ত থেকে বের হও। তোমাদের যদি ট্রেনিং করার প্রয়োজন মনে হয় নিজের কনফিডেন্টের জন্য, বা তুমি নিজেকে ভাবছো যে ট্রেনিং করলে হয়তো বা আমি নিজেকে গ্রুম করতে পারবো, সেই ক্ষেত্রে তুমি ট্রেনিং করতে পারো, বাট ইটস নট নেসেসারি ফর দ্য এয়ারলাইন্স। আমি আবারও বলছি, ইটস নট নেসেসারি ফর দ্য এয়ারলাইন। তুমি এয়ারলাইন্সে অ্যাজ এ ক্যাবিন ক্রু হিসাবে জয়েন করবে, তোমাকে এয়ারলাইন্স ফ্রি অফ কস্টে তোমাকে ট্রেনিং করিয়ে নিবে। আমি হয়তো সামনে তোমাদের সাথে শেয়ার করব একটা ক্যাবিন ক্রুর কি কি ট্রেনিং করাতে হয়। সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, এরকম বিভ্রান্তমূলক চিন্তাধারা তোমাদের মাথা থেকে বাদ দিতে হবে। তোমাদেরকে ট্রেনিং করিয়ে নিবে তাদের নিজেদের মতো করে। ট্রেনিং বেসিক্যালি তোমার এয়ারলাইন যেটা করায় সেটা সব এয়ারলাইন্সেই প্রায় আহ, একই রকম হয়, বাট কিছু কিছু জায়গায় এসওপিতে হয়তো একটু ডিফারেন্স থাকতে পারে, বাট এটা তোমার ক্যাব অ্যাপ্রুভ যেগুলো থাকে, মানে সিভিল এভিয়েশন অথরিটি যে তোমাকে যে সিলেবাসটা দিয়েছে সেভাবেই তোমাদেরকে ক্যাবিন ক্রু ট্রেনিংটা করিয়ে নিবে। সো সেই ক্ষেত্রে এইখানে ট্রেনিং করতে হলে তোমার সিভিল এভিয়েশন অথরাইজড ইনস্ট্রাক্টর যারা আছেন এয়ারলাইন্সে, তারা তোমাদেরকে এই ট্রেনিং গুলো করিয়ে থাকে। তাছাড়া কখনোই তোমার এই সার্টিফিকেটকে ভ্যালু দিবে না বাইরে থেকে তুমি যদি করে আসো। সো সেই ক্ষেত্রে এখন তোমরা চিন্তা করো যে ট্রেনিংটা কত দূর তোমাদের প্রয়োজন। আমি আমাকে অনেকে কোয়েশ্চেন করেছো, ম্যাডাম কোথায় ভর্তি হব, কোথায় অ্যাডমিশন নিব। বিকজ আমি নিজে ট্রেনিং করিনি, এবং ম্যাক্সিমাম আমি আমার ক্রুদেরকে দেখেছি তারা কোনো ট্রেনিং করে আসেনি। সো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে এই ব্যাপারে কোনো সাজেশন দিতে পারবো না, বা সাজেস্ট করতে পারবো না কোন ট্রেনিং সেন্টারটা তোমার জন্য ভালো হবে, বা কোথায় করলে তুমি জব পাবা। এই ধরনের আইডিয়া বেসিক্যালি আমার জানা নেই। সো আমি এখনো বলছি ক্যাবিন ক্রু ট্রেনিং ইজ নট ম্যান্ডেটরি, এটা অনলি ডিপেন্ডস অন ইউ, যে তুমি যদি চাও তুমি করতে পারো হবে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে এমন কোনো ইনফরমেশন দিতে চাই না যেটা আমি নিজেই জানি না। সো বেসিক্যালি আমি এটুকু কনফার্ম, বা এটুকু আমি 100% শিওর যে এয়ারলাইন্সে ক্যাবিন ক্রুর জন্য কোনো ট্রেনিং করার প্রয়োজন নেই। তোমরা এটা নিজেরা প্রিপারেশন নিয়ে আপাতত অ্যাডমিশন টেস্টের জন্য যা যা পড়াশোনা সেগুলো যদি করতে পারো, আমার মনে হয় না কোনো ট্রেনিং সেন্টারে তোমাদের প্রয়োজন আছে। আমি কিছু বইয়ের কথা বলে দিয়েছিলাম, আইএসএসবি এবং বিসিএস বইটা পড়ার জন্য, পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে, সেখান থেকে ম্যাথ, ইংলিশ, বাংলা যেগুলো আছে সেগুলো পড়তে, জেনারেল নলেজ পড়ার জন্য, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার জন্য, যদি বিমানে পরীক্ষা দাও বিমান সম্পর্কে কিছু তথ্য নেওয়া, যেমন তুমি ওয়েবসাইটে গেলে তথ্য পেয়ে যাবে। দেন তুমি ইউএস বাংলাতে গেলে ইউএস বাংলা সম্পর্কে কিছু তথ্য নিয়ে যাও, কয়টা বিমান আছে, কোন বিমানটা সবচেয়ে বড়, ডেস্টিনেশন কোথায়, এয়ারপোর্টস গুলোর নাম কি, এগুলাই তো হচ্ছে কি এখন সবাই গ্রুপড। আমার যেটা মনে হয় এখন, যে ঘরে বসেই তোমরা ডেফিনেটলি অনেক স্মার্ট, সবাই স্মার্ট। আমি
এখন বর্তমান যুগটা এমনই যে আমি কাউকে দেখি না যে তাকে গ্রুম হওয়ার কোনো প্রয়োজন আছে, বলার প্রয়োজন আছে। সবাই আমরা দেখে দেখেই শিখে থাকি। সো সেই ক্ষেত্রে এখন সবাই তোমরা জানো। সো ট্রেনিং এর ব্যাপারে বেসিক্যালি আমার কিছু বলার নেই। ডিপেন্ডস অন ইউ। তুমি যদি চাও তুমি ট্রেনিং করতে পারো, আই ডোন্ট হ্যাভ এনি প্রবলেম। তোমাদেরকে এই ব্যাপারে মানাও করতে পারবো না, বিকজ ইটস ইওর ডিসিশন। অবশ্যই তোমাদেরকে ডিসিশন নিতে হবে চিন্তা ভাবনা করে এবং জেনে শুনে তারপরে। আমার মনে হয় আমি তোমাদেরকে বুঝাতে পেরেছি। বেসিক্যালি আমাকে অনেকে কোশ্চেন করে যাচ্ছ এখনো স্টিল। আমি একটু আগেও দেখলাম যে আমার কমেন্টস বক্সে দিয়ে রেখেছো, ম্যাডাম আমাকে একটু সাজেস্ট করে যে আমি কোথায় ট্রেনিং করব। সো এই জন্য আমার ভিডিওটি করা আজকে। সো আমার মনে হয় যে তোমরা এটা থেকে ক্লিয়ার হতে পারবা, বুঝেছো? আরেকটি বিষয় যেটা আমাকে ইন্সপায়ার করবে যে আমি তোমাদের জন্য নতুন নতুন ইনফরমেশন যেন আরো নিয়ে আসতে পারি, আরো উৎসাহ পাই, আরো ইন্সপায়ার্ড হই। এই কারণে আমি চাইবো যে তোমরা ভিডিওটি শেয়ার করে দিবে। আশা করি সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।